আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এখন এই মুহূর্তে আমার দরকার 1200 টাকা। কেন দরকার, কী জন্য দরকার সেটি একটু পরে জানতে পারবেন। তো আমার পকেটে রয়েছে মাত্র 120 টাকা, যেই কারণে আমি এখন যাচ্ছি এক ব্যবসায়ী আঙ্কেলের কাছ থেকে 1200 টাকা ঋণ আনতে, অর্থাৎ ধার আনতে। তো ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি দেখার অনুরোধ রইল। তারপর দোকানে চলে আসলাম আঙ্কেলকে বললাম যে আঙ্কেল, তো উনি বুঝে ফেললো। তারপর বললো একটু অপেক্ষা করতে। দোকানে কাস্টমার ছিল, যেই কারণে আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম। অপেক্ষার দিন গুনতে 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 আর ভালো লাগতেছিল না। তো গাইজ, একটা কাজ করেন, এই অপেক্ষার দিনগুলোর মাঝখানে আপনারা যারা এখনও লাইক দেননি ভিডিওতে লাইক দিয়ে দেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। তারপর 1200 টাকা নিয়ে চলতে লাগলাম সেই কাজের দিকে। তো এখন আমার গন্তব্য জালালাবাদ ক্যান্টনমেন্ট সেনানিবাসের মেইন গেট, অর্থাৎ প্রজাপতি গেটের দিকে। তো আপনারা যারা এখনও এই জায়গায় আসেননি বা শহরের দিকে থাকেন, তারা জাফলং তামাবিল রোড যাইতেই এই গেটটি পড়ে। এটি আসলেই অনেক সুন্দর একটি গেট। তো সময় স্বল্পতার কারণে আমি আজকে আপনাদেরকে এই গেটটি দেখাতে পারবো না। তারপরেও যদি আপনারা ভিডিওতে দেখতে পান, তাহলে মনে করেন যে আপনারা ভাগ্যবান। বুঝলাম না, আমাকে বলা হলো এই জায়গায় আসতে, তো এই জায়গায় তো কোনো মানুষই নাই। আচ্ছা, একটা কাজ করা যাক, আমি গাড়িটি সাইড করে ওনাকে একটা ফোন দিই। তো ভিডিওতে এখনও যারা ফলো করেনি অবশ্যই ফলো করে দেন। 5400 ফলোয়ার, আর মাত্র 100 হলে 5500 হয়ে যাবে। তো আমি চাই আপনারা এখনই ফটাফট ফলো করে দিন। কী রে ভাই, এখন আবার আরেকজনকে খোঁজাখুঁজি করা লাগে। আমাকে বললো এমপি গেটের সামনে, আর আমি এসে অপেক্ষা করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। কোন জায়গার ভাই? আমি তো গেটের সামনে গাড়ি। আচ্ছা আচ্ছা ভাই। যাক, অবশেষে ওনাকে পাওয়া গেল। ওরে ভাই রে ভাই, মনে হচ্ছে মাছ বাজারে মাছ বিক্রি করতেছি, আর আমরা হচ্ছে মাছের কাস্টমার। এত মানুষের ভিড়। যাক, সমস্যা না, আমিও মাছ কিনতে চলে আসলাম। দেখা যাক ভাই, কয় কেজি মাছ পাওয়া যায় 1200 টাকা দিয়ে। বাইরে পার্সেল আছে 1200 টাকা। আমার কপালটাই ফাটা কপাল, আমার পার্সেলটাই খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সেটা আমার পার্সেল না। আমার পার্সেল থাকলে আমার নাম থাকতো, আমি বলতে পারতাম। বেশ কয়েকবার নাম ভুল করছি। তো ওনারা আমার ফোন নাম্বার দিয়ে খুঁজতেছে, দেখা যাক কোন নাম্বারে পাওয়া যায়। বেশ কয়েকবার খোঁজাখুঁজির পর অবশেষে আমিও হাত লাগালাম। তো দুজনে মিলে খুঁজতে থাকলাম। খুঁজতে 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 দেখা গেল এটি একটি ফেসবুক আইডির নামে আসছে, যেই ফেসবুক আইডির নাম রান্নাঘর রাফির আম্মু। যাই হোক, খুব মজার একটা ব্যাপার। তো অবশেষে আমি আমার যে পার্সেলটি সেটি খুঁজে পেলাম, এবং চিন্তা করলাম যে আজকের দিনে আমি ডেলিভারি ম্যান। তো যেই কথা সেই কাজ। তো এখন আমি ডেলিভারি ম্যানের মতো আবার সেটি বহন করে আবার নিয়ে যাচ্ছি আরেকজনের জন্য। তো ভিডিওটি জানি ভালো হয়নি, তারপরও আপনারা লাইক করে দিবেন, আমাকে উৎসাহ দিবেন। অন্য যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তো ওনারা ভাই আস্তে আস্তে করতে করতে অনেক ভুল থেকে শিক্ষা নিছে। তো আমি তো মাত্র শুরু। তো যেহেতু আমি মাত্র শুরু, আমি চাই আপনারা কমেন্ট বক্সে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আমি কিভাবে কি করলে আমার ইমপ্রুভ হবে, আমার জন্য ভালো হবে, নিশ্চয়ই আপনার শুভাকাঙ্ক্ষী হলে আমাকে জানাবেন।